মা, তুমি সবসময় বকবক করো, আমার নিজের জীবন আছে। বাবা, আমি তোমার ভালোর জন্যই বলি। আমি আর তোমার কথা শুনতে চাই না, তুমি শুধু আমার বিরোধ করো। আমি তো শুধু তোমার ভালোর জন্য বলি বাবা। তুমি কেন বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি? বাবা, এভাবে কথা বলে আস না। তোর কথা আমার হৃদয়টা ভেঙে দিল। মায়ের কথা শুনে কি কেউ বড় হয়? আমি নিজের মতো চলবো, এইটাই জীবন। হে আল্লাহ, আমার ছেলেকে সঠিক পথে ফিরিয়ে দাও। ও আমাকে কষ্ট দিলেও আমি ওর জন্য দোয়া করি। আমি এখন ফ্রি, কেউ আমাকে আটকাতে পারবে না। মায়ের কথা না শুনেই আমি ভালো আছি। আজ কেন যেন মনটা অদ্ভুত লাগছে, কেউ যেন আমার পাশে নেই। আমার ছেলে এখনো আসলো না। ও কি ঠিক আছে? আমি যাদের আপন ভাবছিলাম তারা কেউ পাশে নেই। আমি একা হয়ে গেছি। মা ছাড়া কেউ আসলেই আপন না। আমি কেন এটা আগে বুঝিনি? আমি মায়ের কাছে ফিরে যাব। আমি তার কাছে ক্ষমা চাইব। বাবা, কোথায় তুই? আমি শুধু তোকে একবার দেখতে চাই। মা, আমি এসে গেছি। মা, তুমি কোথায়? মা, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। তুমি আমার কাছে ফিরে এসেছ, এটাই সবচেয়ে বড় কথা। আমি তোকে অনেক আগেই মাফ করে দিয়েছি। মা কখনো সন্তানের উপর রাগ ধরে রাখে না। আমি তোমাকে চিনতে পারিনি মা, তোমার ভালোবাসার মূল্য বুঝতে পারিনি মা। সব সময় আল্লাহর পথে চলিস, আর কখনো কাউকে কষ্ট দিবি না। মা, তুমি কথা বলো। মা, আমাকে একা রেখে যেও না। আজ আমি আমার মাকে হারালাম, যাকে আমি কষ্ট দিয়েছিলাম। মা, আমি দেরি করে ফেলেছি। তোমার ভালোবাসা বুঝতে পারিনি। আজ আমি একা। মা ছাড়া পৃথিবীটা শূন্য মনে হচ্ছে। হে আল্লাহ, আমার মাকে জান্নাত দাও। আমি তার জন্য দোয়া করে যাব। মায়ের কষ্ট কখনো ছোট মনে করবেন না। তার চোখের পানি সবচেয়ে বড় হিসাব। যতদিন মা আছে তাকে ভালোবাসুন, কারণ হারিয়ে গেলে এই আফসোস কখনো শেষ হবে না।